আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক ভালো আছি। আমি আবারও চলে আসলাম মামুন ব্লগস 360 থেকে, মানে এই পেজ থেকে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের মানে স্পোর্টস বাইকের নেকেড ভার্সন যেটা আছে MT15 ভার্সন 2 বাইকটি নিয়ে। তো MT15 ভার্সন 2 বাইকটি কিন্তু সবারই চেনা পরিচিত একটা বাইক, যে যারা স্পোর্টস বাইক পছন্দ করে তারা কিন্তু এটা খুবই খুবই পছন্দ করে। আর নেকেড ভার্সন যারা স্পেশালি খুব প্রেফার করে যে আমি একটা নেকেড স্পোর্টসের বাইক চালাবো, সেক্ষেত্রে কিন্তু এটা খুব পছন্দের, মানে পছন্দের শীর্ষে থাকে সবসময়। তো আজকে নিয়ে এসেছি MT15 ভার্সন 2। তো MT15 ভার্সন 2 এর কিন্তু এটা মেটালিক ব্ল্যাক কালার। তো এটার আরও 3টা কালার আছে। তো 3টা কালার আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, একটা কালারই আছে এবং আশা করতেছি আর বাকিগুলা এই সপ্তাহের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। আচ্ছা, এটার বর্তমান মূল্য হচ্ছে 5,25,000। জি, এটা অবশ্যই অফিসিয়াল বাইক, অফিসিয়াল শোরুমের অফিসিয়াল বাইক।